শীতের দিনে পড়ন্ত বিকেলের মিষ্টি মিষ্টি রোদটা যখন গায়ে লাগে খুব সুন্দর একটা ফিল হয়। এই পড়ন্ত বিকেলেই বের হয়ে গেলাম। So hey everyone, this is Nazmul Saqib. Welcome to my YouTube channel NS Vlogs. আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো বের হয়ে বললাম বাইক নিয়ে, আর সামনের এই পরিস্থিতি আমার নিজের কাছেও দেখতে ভালো লাগতেছে না, খুব বিরক্ত লাগতেছে। খুব শীঘ্রই একটা সার্ভিস করব, এটাও ঠিক করতে হবে। আর জিপিএক্স এর যেহেতু অন কল সার্ভিসের একটা ব্যবস্থা আছে, তা আমি চেষ্টা করি অলওয়েজ অন কল সার্ভিসটাই নেওয়ার জন্য। মানে তারা বাসায় এসে সার্ভিস করে দিবে। আর আমি এর আগে 2বার সার্ভিস করাইছি, আলহামদুলিল্লাহ সার্ভিসটাতে আমি স্যাটিসফাই ছিলাম। ভালোই সার্ভিস করে, খারাপ না। বাপরে, অনকলে সার্ভিসের জন্য আসার কথা ছিল আজকে, কিন্তু কোন একটা প্রবলেম হওয়ার কারণে আজকে আসতেছেন না। আমি গতকালকে ফোন দিয়েছিলাম, আমার সাথে কথা হলো, বললো 2-1 দিন লেট হবে। কিছু করার নাই, আমাকে আপাতত এইভাবেই রাইড করতে হবে। আমি চাইছিলাম একেবারে বাইকটা সার্ভিস করে তারপর ব্লগে আসার জন্য, কিন্তু সময় লাগবে, ভালোই সময় লাগবে। আপনারা ভিডিওতে একটা সাউন্ড পান কিনা সেটা হচ্ছে এই ট্যাঙ্ক থেকে একটা সাউন্ড আসে, নয়েজ আসে, কটকট শব্দ হয়। এটা অনেকটা কমে গেছে, আগে আরো বেশি ছিল। তো আমি অনেক ট্রাই করছি এই নয়েজটা পার্মানেন্টলি রিমুভ করার জন্য, কিন্তু দুঃখের বিষয় আমি পারিনি। সার্ভিস সেন্টার থেকেও বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে রাবারের এক ধরনের আছে, সেটা যে এইখানে দিয়ে দেয়, 2 পাশে দিয়ে দেয়। এটা দেখা যায় পার্মানেন্টলি হয় না, কিছুদিন পরে আবার ওই একই সমস্যা, এরকম নয়েজ। তো আমি একটু ট্রাই করতেছি নয়েজটা পার্মানেন্টলি রিমুভ করার জন্য, দেখা যাক কতটুকু কি হয়। আমি যেটা চেষ্টা করতেছি, আমি আগে দেখি কাজটাকে করি, যদি আমি সাকসেস হই কাজটাতে তাহলে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করবো। আর সাকসেস হইবে না হয় আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো, দেখাবো আমি কি ট্রাই করেছিলাম। আমাকে হালকা কিছুটা মডিফাই করতে হবে, আর হচ্ছে ওই মডিফাই জায়গাটা কোম্পানি রেখেই দিছে। এখনই সবকিছু না বলি। ও, এই মোড়টা একটু ডেঞ্জারাস। মোড়েই এমন একটা দুর্ঘটনা ঘটছিল,
বাইক অ্যাক্সিডেন্ট, মানে বাইক আর হচ্ছে ট্রাক একদম মুখোমুখি লাগে। আমি তো দেখিনি, তবে আমি ওই বাইকারের হেলমেটটা দেখছি, হেলমেটের অবস্থা একদম বাজে, খুবই বাজে। জানি না তার এখন কি অবস্থা। উনি মুরব্বী মানুষ ছিলেন, জানি না বেঁচে আছে না মারা গেছে। বাইকটা সার্ভিস করাতে 2000 কিলো হয়ে গেছে, কোনো সার্ভিস এখনো করাই নাই। ভাবছিলাম একদম 8000 কিলোতে সার্ভিস করাবো, কিন্তু যে অবস্থা, এই অবস্থাতে আমার যত দ্রুত সম্ভব সার্ভিস করানোটাই ভালো। কারণ আমি ব্রেকিং এ একটু সমস্যা হচ্ছে আমার, মানে ব্রেকিং একটু প্রবলেম পাচ্ছি। প্রবলেম বলতে ব্রেকিং এ বলতে আমার ডিস্কটা মেবি জ্যাম হয়ে থাকে, সামহাও এটা জ্যাম হয়ে থাকে। আমি বুঝতেছি না প্রবলেমটা কই থেকে। আমি মূলত আরটিআর এর ব্রেক প্যাড ইনস্টল করছিলাম, আর ব্রেক প্যাডটা ইনস্টল করার পর থেকেই আমি প্রবলেমটা ফেস করতেছি। আপনারা যারা জিপিএক্স এ আরটিআর 2V অথবা 4V যেটারই মানে কি বলে ওটা ভুলে গেলাম, যেটা ব্রেক প্যাড ইউজ করেন না কিনা, বাট কেউ যদি করে থাকেন সেটার ফিডব্যাক কেমন পাচ্ছেন একটু কাইন্ডলি জানাবেন, যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকেন যারা জিপিএক্স ইউজার আর কি। আপনারা যদি আপনাদের ওপিনিয়নটা জানান, আপনাদের ফিডব্যাকটা যদি আমাকে জানান, তাহলে একটু আমার জন্য সুবিধা হবে যে আসলে ব্রেক প্যাডের সমস্যা নাকি আমার ক্যালিপারের সমস্যা। অনেক সময় এটা ক্যালিপারের জন্য হয়, ক্যালিপারের ভিতরে যে রাবার থাকে ওই রাবারটা প্রবলেম হলে এরকম আর কি সমস্যা হয়। তো দেখা যাক, সার্ভিসটা করি, তারপরে কি ফিডব্যাক পাই না পাই। আশা করি সমস্যার সমাধান হয়ে যাবে। আমারই কথা এটা, মানে এমন কোনো প্রবলেম না, এটা সাথে হয়েই থাকে। মানে রোদ যেভাবে আসতেছে, রোদের একটা যে রশ্মি আসতেছে, রশ্মিটা আমার কাছে জোশ লাগতেছে। মানে গাছের ফাঁকে ফাঁকে এই ধরনের রশ্মিটা অস্থির। বাইকটার সামনের বেয়ারিংটা ভেঙে যাওয়াতে বাইকটার লুকই চেঞ্জ হয়ে গেছে। আমার নিজের কাছেই ভালো লাগতেছে না, আপনাদের কাছে তো না লাগারই কথা। তো চলে আসলাম সোনামুখী বাজার, এখন বিকেল 4টা। এই টাইমে সব স্কুল ছুটি হয়ে গেছে, যার কারণে হালকা ভিড় ছিল। বাজারে তো ভিড়ই নাই দেখছি। এখানে মোটামুটি ভিড় থাকে। হ্যাঁ হ্যাঁ
তো এইভাবে রাস্তার ভিতরে এভাবে ধরে এলে তো হম হ্যাঁ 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 হ্যাঁ। আপনারা ভিউটা দেখতে থাকেন। অস্থির অস্থির ভিউ ভাই, অস্থির। জোস একটা ভিউ। তো যেটা বলতে নিছিলাম, এই ট্যাঙ্কের বিষয়টা, যারা আপনারা যারা জিপিএক্স ইউজার আছেন, যারা এই প্রবলেমটা ফেস করছেন, তারা কিভাবে সলিউশন বের করছেন কাইন্ডলি জানাবেন। এটা খুব দরকার, কারণ খুবই বাজে লাগে ভাই, এটা খুবই বাজে লাগে। আর আমি চেষ্টা করতেছি, যদি সাকসেস হই আমি তো আপনাদের সাথে শেয়ার করবই। সো এভরিওয়ান, আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সার্টিফাইড হেলমেট পরিধান করে সেফলি রাইড করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।